বর্ষার কাজল কালো মেঘ যখন সাদা তুলোর মতো আকাশে ঘুরে বেড়ায়, সূর্যের সোনা রং যখন প্রকৃতি জুড়ে ছড়িয়ে পড়ে, শিউলি যখন মাটির সাথে কানাকানি করে আর বাতাসে ছড়িয়ে দেয় তার স্নিগ্ধতা, তখনই বাংলার মন, বাঙালির মন একই সুরে রেজে ওঠে। শরৎ এসেছে, পুজো আসছে। শ্রাবণ গেছে ফিরে চুপিসারে, বর্ষাময় শান্ত আকাশে নীল সাদা শাড়ি পরে অগোচরে ভাদ্র এসেছে ধরাতল। বৃষ্টি শেষে রোদ আসে, রোদ হারায় মেঘে নিমিশে, টক মিষ্টি ঝালের সৃষ্টি সকাল সাঁঝের আকাশে, ঝুম বৃষ্টি রোদ মিষ্টি, কি অপূর্ব অনাসৃষ্টি! নির্মল জ্যোতি শান্ত প্রকৃতি, ঝিলে শাপলার দ্রুতগতি, ভাদ্র শেষে আশ্বিন আসে, প্রকৃতি ছায় সাদা শুভ্রতায়, ভাদ্র সূচনায় আশ্বিন পূর্ণতায়, শরৎ স্বল্পায়ু কেন হয়? আকাশে অমল নীল নির্মল পেঁজা পুঞ্জ সাদা মেঘ ভাসে, সবুজ ক্ষেতের ধানের শিশির উঁচিয়ে উদ্ভাসে, গাঙের পাড়ে নদীর চরে ধূসর কাশফুলের আঁচল, জুঁই শিউলি ফুলের হাসি শরতের মাধুরী কোমল। কাশফুলের কাব্য নির্মলেন্দু গুণ। ভেবেছিলাম প্রথম যেদিন ফুটবে তোমায় দেখব, তোমার পুষ্প গাথা মনের মতো লিখব, তখন কালো কাজল মেঘ তো ব্যস্ত ছিল ছুটতে, ভেবেছিলাম আরও কদিন যাবে তোমার ফুটতে, সবে তো এই বর্ষা গেল শরৎ এলো মাত্র, এরই মধ্যে শুভ্রকাশে ভরল তোমার গাত্র, ক্ষেতের আলে নদীর কূলে পুকুরের ওই পাড়টায় হঠাৎ দেখি কাশ ফুটেছে বাঁশবনের ওই ধারটায়, আকাশ থাকে মুখ নামিয়ে মাটির দিকে নিয়ে, দেখি ভোরের বাতাসে কাশ দুলছে মাটি ছুঁয়ে, কিন্তু কখন ফুটেছে তা কেউ পারে না বলতে, সবাই শুধু থমকে দাঁড়ায় গায়ের পথে চলতে, উচ্চ দোলা পাখির মতো কাশবনের এক কন্যে তুলছে কাশের ময়ূর চূড়া কালো খোপার জন্যে, শরৎ রানী যেন কাশের বরখাখানি খুলে কাশবনের ওই আড়াল থেকে নাচছে দুলে দুলে, প্রথম কবে ফুটেছে কাশ সেই শুধুরা জানে, তাই তো সেটা সবার আগে খোপায় বেঁধে আনে, ইচ্ছে করে ডেকে বলি ও তো কাশের মেয়ে, আজকে আমার চোখ জুড়ালো তোমার দেখা পেয়ে, হাতে তোমার বন্দি আমার ভালোবাসার কাশ, তাই তো আমি এই শরতে তোমার কৃতদাস, ভালোবাসার কাব্য শুনে ধরেছে যেই, দেখি আমার শরৎ রানী কাশবনে আর নেই। শিউলি
শরদ আকাশে পড়ে আগমনে সোনার আলোয় জাগবে পৃথিবী বাজবে আলোর বাঁশি সোনার আলোয় জাগবে পৃথিবী বাজবে শরদ আকাশে ভরে আগমনে শিউলি ঝরানো দিনালেশে শিউলি ঝরানো দিনালেশে চিরদিন শিশিরে শিশিরে শরদ আকাশে ভরে আগমনে মা দুর্গাকে আহ্বান সৌম্যকান্তি চক্রবর্তী দেবী তোমার আগমনের প্রস্তুতি তাই মহেশ তোমায় দিলেন বিদায় মহিষাসুরের নিধন করে চলেই এসো পিত্রালয় দেবী তুমি আসবে বলে শিশির বিন্দু ঘাসে মাঠে মাঠে শোভা বাড়ায় শুভ্র বরণ কাশে দেবী তোমার আগমনে খুশি সবার মন মহালয়ার প্রতীক্ষাতে মগ্ন ত্রিভুবন মা দুর্গা দশভুজা আসবে সপরিবারে ছুটির দিনে দেখব তোমায় মণ্ডপে বারে বারে তোমার অরূপ রূপের মহিমা করব অবলোকন বল প্রদায়িনী মাগো আমায় অভয় কর নিবেদন মহিষাসুরের সমাপন করে করেছ তমসা দূর আনন্দে মাতে এই ধরাধাম বাজে আগমনীর সুর বিঘ্নহর্তা দেব সেনাপতি গণেশ আর কার্তিক তোমার দুই পুত্রকে এনো মনে থাকে যেন ঠিক আর দুই গুণবতী কন্যা যারা রূপে আর গুণে অনন্যা লক্ষ্মী আর সরস্বতী বাড়াবে তোমার দ্যুতি বাহনগুলিও সঙ্গে এনো মনে থাকে মাগো যেন ওরা ছাড়া তোমার পূজা পূর্ণ কি হয় কখনো বলদে সরি আসিবে সিংগায় দিলাহা আর সিংগা শুনি মরতেতে বাজিয়া উঠলো ঢাক
সঙ্গে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী শিবের সঙ্গে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী অষ্টমীতে মা জননী ফুলে ফলে ধূপে নবমীতে মা জননী